তো হ্যালো গাইস, তো আজকে আমরা লেক্সাস বিস্কিটের আনবক্সিং করব। তো দেখে নিন ভালো করে, লেক্সাস ইস্পাহানি। তো আনবক্সিং করার জন্য আমাদের প্রথমেই লাগবে একটা কেচি। তো আমরা একটা কেচি নিয়ে নেব। এটা যে সে কেচি নয়, এটা মেড ইন ফিনল্যান্ড। তো হলো এখানে ভালো করে বুঝতে পারবেন না, মেড ইন, এই দেখেন স্টেনলেস স্টিল, মেড ইন ফিনল্যান্ড। এটা ভিআইপি কেচি। তো কেচিতে প্রথমেই আমরা বিস্কিটের প্যাকেটটি কাট ফেলা। তো এক হাতে আমার বিজয়ের জন্য মানে কাট কাট কাটে। আচ্ছা, আমি এক হাত দিয়ে ভিডিও করছি, তো আরেক হাত দিয়ে দেখে ভালো করে কাটতে পারছি না। কাটে না, কাট কাট কাট। তো মোটামুটি কেটে গেছে। কাট কাট কাট। হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, এটাই হবে আমাদের। এই দেখুন কীভাবে কেটে নিলাম। এভাবে আপনারা ভালো করে ধারালো কেচি দিয়ে কেটে নেবেন। তো কাটার পরে এখানে একটু ভুতাতে হবে। ভুতালাম, ভুতানোর পরে এই দেখেন আনবক্সিং হয়ে গেল। তো তারপরে এই পাশ দিয়ে কেটে নেব। বাড়া বাড়া বাড়া। এই দেখুন, তারপরে আপনারা বিস্কুটটি পেয়ে যাবেন। তো এইভাবে খুবই সিম্পল ওয়েতে আপনারা যে কোনো বিস্কিটের প্যাকেটের আনবক্সিং করতে পারবেন। তো এই দেখুন লেক্সাস বিস্কিট। তো আজকের মতো এই পর্যন্ত ছিল। এখন যান, আমি বিস্কুটটি খাবো।